আমরা এখানে পত্রাতু ভ্যালিতে দাঁড়িয়ে আছি। বাইরে খুব ঝড় উঠেছে এখন হচ্ছে। হুড্রু জলপ্রপাত দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হলো জোনা জলপ্রপাত। যারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলি দেখেননি তাদের বলে দিই, আমরা প্রথম দিন খড়গপুর থেকে রাঁচি আসার সময় ডিমনা লেক ও দলমা ফরেস্ট ঘুরে দেখেছি। আজ দ্বিতীয় দিনে সকালবেলায় হুড্রু জলপ্রপাত দেখে জোনা জলপ্রপাত ও পত্রাতু ভ্যালি ঘুরে দেখব। আপনারা চাইলে আমাদের এই সিরিজের আগের এপিসোডগুলি দেখে আসতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকলো। भैया जोना वाटरफॉल्स और स्कूल का बगल में रास्ता है और अच्छे रास्ता है, बाइक जा सकते? बहुत ही খারাপ। বৃষ্টি পড়ছে, আবার রোদ, আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, সরু রাস্তা, কিন্তু রাস্তার যে সৌন্দর্য সেটা অসাধারণ। পাহাড়ের নিচে চাষ হয়েছে, ধান চাষ হয়েছে ধাপ চাষ করে করে। শুধু রাস্তাটা একবার দেখুন, রাস্তাটা দেখলে মন ভরে যাবে পুরো। শালবন, তার মাঝখানে এরকম চড়াই রাস্তা, আমরা পাহাড়ের উপরে উঠছি। বিভৎস রকমের রাস্তা, জঙ্গল, জানি না গুগল যেদিকে রাস্তা দেখাচ্ছে আমরা সেই দিকে চলেছি। এমন একটা ফাঁকা রাস্তা আর জঙ্গল, মানে কোনো রকম কোনো কিছু হলে কেউ নেই উদ্ধার করার মতো। এখান থেকে লেফট দেখাচ্ছে, তাই তো? তো এবার একটা ভালো রাস্তা এসে পৌঁছেছি। কোন ওই সামনের যে পাহাড়টা, ওই পাহাড় থেকে এখানে এসে এলাম আমরা। রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, সামনে রেল লাইন রয়েছে। টুসি গুগল ম্যাপ দেখে বলছে যে সোজা চলো। আমি রেল লাইনের উপর দিয়ে সোজা চলে যাব? তারপরে একটু ভালো করে দেখলাম যে সাইড দিয়ে এই আন্ডারপাসটা রয়েছে। টুসির কথা অনুযায়ী আমাকে এই যে রেল লাইন, এই রেল লাইনের উপর দিয়ে জাম্প করে আসতে হতো। আর এখান থেকে জোনা ফলস 2.5 কিলোমিটার। এখানে এই স্লিপটা নিতে হবে, 20 টাকা লাগবে। এখানে একটা গৌতম বুদ্ধর মূর্তি রয়েছে, এখানে এটাকে গৌতম ধারা ফলসও বলে। এখানে কথিত আছে যে গৌতম বুদ্ধ এখানে ধ্যান করছিলেন বসে, তাই এটাকে গৌতম ধারা ফলসও বলে। আমরা এখান থেকে নিচে নামবো। আমরা এখন আছি জোনা ওয়াটারফলসে। অনেক অফরোডিং করার পরে আমরা এখানে এসে পৌঁছেছি গুগল বাবাজির হাত ধরে। ওটাতে ছিল দারুণ সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, আর এটা বিভৎস সুন্দর, জাস্ট অসাধারণ। এখানে না আসলে, বর্ষায় না আসলে পুরোটাই মিস। দারুণ দারুণ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটাই সুন্দর। পেছনের দৃশ্যটা দেখুন, দারুণ লাগছে। বর্ষাকালে সত্যিকারেই অপরূপ সৌন্দর্য দেখা যায় এই ওয়াটারফলসগুলোতে। আমরা অনেকটা নিচে নেমে এখানে এসেছি, আবার উপরে উঠতে হবে। হুড্রু ফলসে আমাদের নামার সময় নেমে চলে এসেছিলাম, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হয়েছে।
এখানে দেখছি, তাই উঠবো কীভাবে সেটাও টেনশানের মধ্যে রয়েছে। তবে এত প্রাকৃতিক সৌন্দর্য এই ওয়াটারফলসের, এর মানে যত কষ্ট হোক তাও সহ্য করা যাবে। তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার? বিভৎস সুন্দর জায়গা। এখানে বর্ষাকালে না আসলে পুরো আশাটাই বৃথা হয়ে যেত, এরকম মনে হচ্ছে। ওখানে তবু আমরা হুড্রু ফলসে 700 মতো সিঁড়ি বেরিয়েছি, এখানে 600 মতো সিঁড়ি আসছে। তাই তো বললে এখনও গুনিনি। ওখানে হুড্রু ফলসে ভাবছিলাম গুনবো সিঁড়ি, আর এনার্জি ছিল না যে গুনবো। এখন এখানকার সৌন্দর্য মানে না দেখলে পুরোটাই মিস। আসো আসো, এইটুকুই আমাদের সারাদিন থাকলেও মন ভরবে না। এই যে আমাদের অভিনন্দন মাঝি আবার এনার্জি লস হয়ে পড়েছেন। তুমি বারবার আমাকে এইভাবেই দেখাবে? ভালো ছবি তোলার সময় তো তুমি থাকো, আর যখন আমি হাঁপিয়ে বসে থাকি তখন আমার ব্লগ আমাকে দেখাও। চলো চলো, যেটা দেখাতে চাইছো দর্শককে দেখা। থেকে বেরোচ্ছি, এরপরে আমরা যাব পত্রাতু ভ্যালি। প্রায় 3:30 বেজে গেছে, এখান থেকে 58 কিলোমিটার। দেখা যাক কতক্ষণ লাগে। লাঞ্চটা জোনা ফলসের ওখানেই সেরে নিয়েছি। এখানে আপনারা চাইলে লাঞ্চ করতে পারেন। এখানে একটা মানে এখানের বিশেষত্ব হলো দেশি মুরগি সঙ্গে সঙ্গে আপনার সামনেই রান্না করে দেবে মেরে, বেশ ভালো টেস্ট, দারুণ টেস্ট। আমরা এখন চলেছি সুবর্ণরেখা নদীর উপর দিয়ে, এটাই সুবর্ণরেখা নদী। দারুণ লাগছে দেখতে। পত্রাতু ভ্যালি শুরু হয়ে গেছে। পত্রাতু ভ্যালি জিগজ্যাগ রোড, যেটা আমরা সিল্ক রুটে দেখেছি। কার্ভগুলো অসাধারণ, ধীরে ধীরে উচ্চতা বাড়ছে। আমরা পত্রাতু ভ্যালির টপে উঠছি। টপে একটা ভিউ পয়েন্ট রয়েছে, এখান থেকে এই রাস্তাগুলো পুরোটা দেখা যায়। আমি সবাইকে অনুরোধ করব অন্তত একবার এই রাস্তাটা ঘুরে যাওয়ার। যারা বাইক নিয়ে ঘুরতে ভালোবাসেন তারা একবার রাঁচি এসে ঘুরে যান, ঘুরে দেখুন। আর রাঁচি এলে অবশ্যই এই পত্রাতু ভ্যালিতে আসা চাই। এখানে এত সুন্দর যে রাস্তাটা রয়েছে, আপনাকে বাইক চালাতে দারুণ আনন্দ দেবে। আমরা ভ্যালি টপে চলে এসেছি। চলে এসেছি পত্রাতু ভ্যালির টপে। এখান থেকে ওই জিগজ্যাগ রাস্তাটা দেখা যাচ্ছে, পুরো রাস্তাটা, নিচের রাস্তাটা। আর ওই দূরে দেখা যাচ্ছে পত্রাতু লেক। আমরা লেকেও যাব, এখানটা একটু এনজয় করি,
তারপর ওখানে যাব। আমরা এখানে পত্রাতু ভ্যালিতে দাঁড়িয়ে আছি, বাইরে খুব ঝড় উঠেছে, এখন দেখি কি করা যায়। নিচে লেকে যাবো ভাবছিলাম, এখন কি পরিস্থিতি হচ্ছে বুঝতে পারছি না। খুব ঝড় উঠেছে এখানে, বৃষ্টি শুরু হয়ে গেছে একটু একটু, প্রচণ্ড ঝড় হচ্ছে। এখন লেকে গেলেও যে আমরা বোটিং করতে পারবো তার কোনো নেই। জোরে ঝড় উঠেছে, আমরা লেকের দিকে যাবো ভাবছিলাম, কিন্তু লেকে গেলে এই ঝড়ের মধ্যে বোটিং করতে পারবো না। যদি বৃষ্টি হয় ঠিক আছে, বৃষ্টিও শুরু হয়েছে, কিন্তু ঝড় প্রচণ্ড হচ্ছে চারিদিকে। এখন দেখা যাক আমরা কি পরিস্থিতি, এখন এখান থেকে বেরিয়ে যাব না কি করব, দেখা যাক। যে দেখা হচ্ছে আমরা এখান থেকে চলেই যাব। আমরা পত্রাতু ভ্যালিতে ছিলাম এবং পত্রাতু টপে দাঁড়িয়েছিলাম। এই সময় প্রচুর ঝড় আর বৃষ্টি শুরু হয়, আর আমাদের ইচ্ছে ছিল পত্রাতু লেকে যাওয়ার, কিন্তু যেতে পারিনি। আর লেকে আবার সন্ধ্যাও হয়ে এসেছিলো, লেকে গেলে আমরা বোটিংও করতে পারতাম না যা ঝড়ের মধ্যে। ওখান থেকে ফিরে আসে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তাই আর রিস্ক নিইনি ওইদিকে যাওয়ার। একটু মন খারাপ করছে যে আমরা লেকটায় যেতে পারতাম। হ্যাঁ, আমরা রোজ মানে ভালো ওয়েদার থাকলেও হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বৃষ্টি হলে তো বৃষ্টি চলছেই, মানে আমরা যখনই বেরোচ্ছি বৃষ্টি চলছে। তবে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, মানে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মেঘলা ওয়েদার ছিল, হালকা হালকা বৃষ্টি পড়েছিল। কিন্তু হঠাৎ করে পত্রাতু ভ্যালির টপে যখন আমরা ওখানে ছিলাম তখনই শুরু হয়ে যায় ঝড়, শুরু হয়ে যায় প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। এবং আমরা ওখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিই যে ওখান থেকে আমরা ফিরে আসবো। মোটামুটি সেফলি রুমে চলে এসেছি। আজকে এখানে ব্লগটা শেষ করছি, এরপরে দেখা হবে তাহলে নতুন ব্লগে। আর আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর। আজকের মতো তাহলে গুড নাইট, বাই।